নমস্কার। একটা কথা বলতে চাই পরিষ্কার, লাইক ও কমেন্ট দরকার। শেষ পর্যন্ত থাকুন আমার সাথে। চক ধরলাম হাতে, আঁকবো আমি বোর্ডে, একদম ধরে ধরে, দূরে যাবে না সরে, হয় দেখো কেমন করে। এখন সরাসরি চলে যাচ্ছি আঁকাতে। এবার বলবো বোর্ডের দিকে তাকাতে। হাতি কেমন করে হয় দেখো, এই হালকা করে বাঁকা। এবার দেখো সুঁকটি হচ্ছে আঁকা, এইভাবে দাও টান, হয়ে গেল কান। আবার হচ্ছে হালকা করে বাঁকা, জুড়ে দাও এই ফাঁকা, এই মুখটি হচ্ছে আঁকা, এইভাবে দাঁত করে দাও, এই বাঁকা, বাঁকাকে বলবো তাকা। এবার দেখো কেমন হচ্ছে আঁকা, এই পা করে দাও, এই 1 2 3। এবার দেখো সিন, এই 1 2 3, এই লেজটি হালকা বাঁকা, এই জুড়ে দাও এই ফাঁকা। এবার সামনের দিকে পাটি হলো আঁকা, 1 2। এই হাতি এবার হচ্ছে এইভাবে সুন্দর করে করো পরিবেশ। এইরকম টানো আঁকা বাঁকা। দেখো গাছ হয়ে যাচ্ছে সহজে আঁকা, এইভাবে টানো আঁকা বাঁকা, জুড়ে দাও ফাঁকা, এই দুটো সোজা। এবার দেখো মজা, এইরকম ঘুরিয়ে এইভাবে দাও জুড়িয়ে, গোল গোল ঘুরিয়ে, এইরকম পাহাড় করে দাও উঁচু করে। এই একদম ধরে ধরে পাহাড় করো উঁচু করে, এই সুন্দর করে করো সিনারি, এইভাবে করো সিনারি, না জানা হয় আনারি, এইভাবে করো সিনারি। এই মেঘ করে দাও আঁকা বাঁকা, এই মেঘ হয়ে গেল সহজে আঁকা। এবার হচ্ছে পাখি, দেখো কেমন আঁকি, হালকা করে বাঁকা বাঁকা, এই উপর দিকে পরপর ছোট, এইভাবে ওঠো। এই হলো পরিবেশ, এইভাবে সুন্দর করে করো পরিবেশ, না জানা হয় জটিল কেস। বোঝা গেছে বেশ, এখানে করলাম শেষ। থ্যাংক ইউ, ধন্যবাদ শেষ পর্যন্ত বাড়িয়ে দেওয়ার জন্য হাত।